আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ছবিটি বগুড়া জেলার আকাশ থেকে তোলা। ছবিটি তুলেছেন 12 ডিএমই এআরসি এভিয়েশন ফটোগ্রাফি। এটি মূলত নিজ দেশে তৈরি বঙ্গবন্ধু ট্রেনার 2 প্রোটোটাইপ বেসিক প্রশিক্ষণ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীর নিজ দেশে নির্মিত বঙ্গবন্ধু ট্রেনার 2 বেসিক প্রশিক্ষণ বিমানের সফল উড্ডয়ন সম্পন্ন করেছে। এই দ্বিতীয় প্রোটোটাইপ ভার্সনে ডিজাইনের ক্ষেত্রে অনেক পরিবর্তন আনা হয়েছে। পূর্বের ডিজাইন বেশিরভাগ মানুষের কাছেই অপছন্দনীয় ছিল, তবে বুঝতে হবে সেটা ছিল একেবারে প্রাথমিক। কিন্তু বর্তমান ভার্সনের ডিজাইনের অভাবনীয় পরিবর্তন আনা হয়েছে, যা প্রশংসার যোগ্য দাবিদার। তো চলুন জেনে নেওয়া যাক বিমানটি সম্পর্কে বিস্তারিত তথ্যসমূহ। BBT-2 হল বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টার দ্বারা তৈরি একটি টার্বোপ্রপ চালিত সামরিক বেসিক প্রশিক্ষণ বিমান, যা হালকা আক্রমণ চালাতেও সক্ষম, যা টার্কিশ হুরকুসের মতো হালকা আক্রমণ চালাতে সক্ষম। আধুনিক বেসিক প্রশিক্ষণ বিমানটি ইতালির লিওনার্দোর একটি সহযোগী প্রতিষ্ঠান এরমাচির সহযোগিতায় তৈরি করা হয়েছিল। অনেকেই বলছে যে এটা তো বিমান বাহিনীর গ্রোভ ট্রেনার। গ্রোভের সাথে অনেকটাই সিমিলার, শুধু উইংস, টেইল আর ল্যান্ডিং গিয়ারে কিছু চেঞ্জ চোখে পড়ার মতো। বিমানটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে বিশ্বের অন্যতম স্বনামধন্য রোলস রয়েস কোম্পানির একটি M250-340 কিলোওয়াট টার্বোপ্রপ ইঞ্জিন। এই ইঞ্জিনটি দ্বারা ঘন্টায় সর্বোচ্চ 354 কিলোমিটার গতিতে উঠতে পারবে। BBT-2 এর সর্বোচ্চ রেঞ্জ 1000 কিলোমিটার। এই বিমানটি সর্বোচ্চ 6500 মিটার উচ্চতায় উঠতে সক্ষম। বিমানটি পরিচালনা করতে সর্বোচ্চ 2 জন পাইলটের প্রয়োজন হয়। এর ককপিটে ব্যবহার করা হয়েছে হ্যানিওয়েল, মার্টিন বেকার আধুনিক সরঞ্জামসমূহ। অনেকেরই প্রশ্ন ছিল BBT-2 কোনো হামলা পরিচালনা করতে পারবে কিনা। হ্যাঁ, এটা লাইট অ্যাটাকে ব্যবহার করা সম্ভব। এটি সর্বোচ্চ 800 কেজি অস্ত্র বহন করতে সক্ষম, যা 6টি হার্ড পয়েন্ট দিয়ে সজ্জিত। বিভিন্ন ধরনের লেজার গাইডেড রকেট, মেশিন গান পড, গ্র্যাভিটি বোমা হালকা বিমানে বহন করা যাবে বলে ধারণা করা হচ্ছে, যা যুদ্ধকালীন সময়ে ক্লোজ এয়ার সাপোর্ট দিতে সক্ষম। বর্তমানে বিমানটির পরীক্ষামূলক ফ্লাইট সম্পূর্ণ হয়েছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় এবং বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা পূরণ করতে সক্ষম হয়, তাহলে বিমানটির সিরিয়াল প্রোডাকশন শুরু করা হবে। আশা করা যায় বাংলাদেশ বিমান বাহিনী ভবিষ্যতে এই বিমানটি আরও সংস্কার করে আধুনিক ভার্সন বের করবে।